হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি তোমাদের শেয়ার করে দেখাবো বাটা মাছের ঝাল। একদমই কম উপকরণে পেঁয়াজ রসুন ছাড়া এই বাটা মাছের ঝালটি বানিয়ে দেখাবো। চলুন তাহলে কি কি উপকরণ লাগছে তা দেখা যাক। এখানে বাটা মাছ নিয়েছি 300 গ্রাম ছোট সাইজের, আর নিয়েছি টমেটো কুচি একটা, 3টে কাঁচা লঙ্কা, 2টো তেজপাতা, গোটা গরম মশলা, পোস্ত বাটা আর আদা, জিরে ও কাঁচা লঙ্কা বাটা। এবার মাছে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার একটু সর্ষের তেলটা গরম করে নিয়ে তাতে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন মাছগুলো ভেজে নিচ্ছি। এভাবে লো ফ্লেমে রেখে মাছগুলো ভাজতে হবে, নাহলে মাছগুলো পুড়ে যেতে পারে। দেখুন মাছগুলো 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। এভাবে সব মাছগুলো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের ভেতরই গোটা গরম মশলা তেজপাতাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তাতে দিয়ে দেব মৌরি। এখানে 1 চামচ মৌরি আছে। এবার ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে 2টো টমেটো কুচিয়ে নিয়েছিলাম, তা দিয়ে একটু ভেজে নিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার এখানে আদা, জিরে ও লঙ্কা বাটাটা দিয়ে দেব। আর স্বাদ অনুযায়ী লবণ দেব, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেব 1/2 চামচ মতো চিনি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এভাবে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 2 কাপ জল। এখানে ঠান্ডা জলই ব্যবহার করছি, আপনারা চাইলে একটু জলটা গরম করেও দিতে পারেন। এবার ঝোলটা একটু 5 থেকে 6 মিনিট মতো জ্বালিয়ে নেব। ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এখানে ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেব। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়েচেড়ে নিলাম। এবার এখানে 2 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। তারপর বেশিক্ষণ নাড়াচাড়ার দরকার নেই। 1 থেকে 2 মিনিট লো ফ্লেমে নেড়েচেড়ে নিয়ে তাতে দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার আর 1 চামচ মিট মশলা পাউডার দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখলেন তো কি সহজেই তৈরি হয়ে গেল বাটা মাছের ঝাল। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়।